ওয়েলকাম টু সাইনাস ওয়ার্ল্ড। আজ আমি নিয়ে এসেছি জর্দা সেমাইয়ের রেসিপি। এতটাই ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে জর্দা সেমাইটা। রেসিপিটা যদি ফলো করেন তাহলে এরকমই পারফেক্ট এবং ঝরঝরে জর্দা সেমাই খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি, কাজু, কিশমিশ এবং চারমগজ নিয়ে নিয়েছিলাম, দিয়ে সেগুলোকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। সব ড্রাই ফ্রুটস আমার কাটা হয়ে গেছে। এরপর নিয়ে নেব একটা পাত্র, হাঁড়ি বা কড়া, যাতে ইচ্ছা বানাতে পারেন। আমি যেহেতু অনেকটা কোয়ান্টিটির বানাচ্ছি তাই আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এতে 4 চামচ মতো ঘি। ঘি গলে গেলে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তেজপাতা। তারপর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি। ড্রাই ফ্রুটস একটু হালকা করে ভেজে নেব। এই সেমাইটা আপনি বানিয়ে অনেক দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করতে পারবেন, তাই আমি যখন বানাই একটু বেশি করেই বানিয়ে নিই। তারপর দিয়ে দিলাম সেমাই। সেমাইটা ওই ঘিয়ের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ওই ঘিয়ের মধ্যে সেমাইটা হালকা হালকা ভাজা হয়ে যাবে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে আমি সেমাইগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলে সেমাইগুলো খুব ঝরঝরে হয়। এই যে আমার সেমাই ভাজা হয়ে গেছে, সেমাইয়ের কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এরপর স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়ে দিলাম। এখানে আমি 700 সেমাইয়ের মধ্যে একটি কাপের মাপ করে 1 কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। তারপর এক সাইডে আমার 1/2 লিটার মতো দুধ ফুটে উঠেছে। এই দুধটা আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। হাফ লিটার দুধ পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেমাই যদি মোটা হয় তাহলে দুধের পরিমাণটা আরেকটু বাড়াতে হবে। দুধটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব দুধের মধ্যে। দুধ দেওয়া 2 মিনিটের মধ্যেই সেমাই সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। খুব বেশি না, 5 মিনিট মতো দমে রেখে দেব। 5 মিনিট দমে রাখার পর সেমাই রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর ছেনি খুলে দিয়ে কোনো ঝাঁঝরি টাইপের জিনিস দিয়ে চাপা দিতে হবে। জর্দা সেমাইটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে এবং সুন্দর হয়েছে। এই জর্দা সেমাইয়ের রেসিপিটি যদি একটু হেল্পফুল লাগে প্লিজ লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্যটি জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।